পোর্টেবল মিনি গ্রাইন্ডার মেশিন। এটার প্রবলেম হচ্ছে এটা অন করার পরে চালু হচ্ছে না। এটা ব্যাটারি সবই ঠিক আছে, পাওয়ারটাও সব ঠিক আছে, কিন্তু অন করতেছি অন হয়ে আবার অফ হয়ে যাচ্ছে। তো এটা আমরা খুলে দেখবো এটার কী সমস্যা। এটার ভিতরে একটা সার্কিট আছে, এই সার্কিটের ভিতরে একটা মসফেট, একটা আইসি এবং একটা সুইচ আছে এবং একটা চার্জিং পোর্ট আছে। এবং পিছনে দেখতে পাচ্ছেন যে ব্যাটারির পজিটিভ টার্মিনালটা সরাসরি মোটরে গেছে এবং নেগেটিভটা সুইচের মাধ্যমে গেছে। এখন আমরা নেগেটিভের যে সুইচ অংশটা আছে এটা শর্ট করে দিয়ে দেখলাম, মোটর চলতেছে না। তো এখন আমরা মোটরটা খুলে দেখতে পেলাম যে মোটরের উপরের অংশটা রাস্ট পরে আটকে গেছে বা জং ধরে গেছে, সিজ হয়ে গেছে। রাস্টটা ক্লিন করার পর মোটর সুইচ দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন মোটর চালু হয়ে গেছে, তার মানে হচ্ছে এটা ঠিক হয়ে গেছে। এখন গ্রাইন্ডিংয়ের উপরে ব্লেডটা আমরা আটকে দেবো, সার্কিটটাও বসিয়ে দেবো, ব্যাটারিটা দেওয়ার পর এবার পিছনের ঢাকনাটা লাগিয়ে দেবো। স্ক্রু টাইট দিয়ে আমরা আবার চেক দেবো। এই যে দেখতে পাচ্ছেন ঠিক হয়ে গেলো আমাদের মিনি পোর্টেবল গ্রাইন্ডার।